আসসালামু আলাইকুম বন্ধুরা। বলুন তো দেখি এই জায়গাটি আসলে কোথায়, কোথাকার এই জায়গা। দেখুন বন্ধুরা, শীতের আগমনী বার্তা দিচ্ছে এই কুয়াশাচ্ছন্ন গ্রাম, এই কুয়াশাচ্ছন্ন রাস্তা, এই কুয়াশাচ্ছন্ন প্রকৃতি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আপনাদের যে গ্রাম রয়েছে, যে গ্রামের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামে কিন্তু অলরেডি কুয়াশা পড়া শুরু করেছে। গ্রাম কার না ভালো লাগে, গ্রামে মিশে যেতে কার না ইচ্ছে করে। আর গ্রাম মানেই তো ফ্রেশ ওয়েদার, ফ্রেশ খাবার, ফ্রেশ চলাফেরা, ফ্রেশ মাইন্ড। খুবই সুন্দর এই গ্রাম। আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রামটি নরসিংদী জেলার পলাশ থানার গাঙ্গা ইউনিয়নে অবস্থিত, দৃষ্টিনন্দন নামক এই জায়গাটি। আমার আরও অনেক ভিডিও রয়েছে এই দৃষ্টিনন্দন জায়গাটি নিয়ে, কেন থাকবে না। দেখুন আপনারা দুই পাশে কি সুন্দর সারিবদ্ধভাবে তাল গাছগুলো রয়েছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ছোটোবেলার সেই কবিতার লাইন নিশ্চয়ই আপনাদের। ও দেখুন, দুইটা শালি একসাথে কেমন করে যাচ্ছে। বিশাল এই জায়গা, পিচ্ছি ধান কাটছে। ওই পাশে যে আমরা ছোট ছোট বাড়ি দেখতে পাচ্ছি, এটাকে অনেক সবাই তুচ্ছ গ্রাম বলে। তো বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই